আসসালামু আলাইকুম। আমার আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে বাটার চিকেন। একেবারে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই কিভাবে তৈরি করা যায় চলুন তাহলে দেখে নিই। বাটার চিকেন তৈরির জন্য আমরা এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি আর মাংসগুলোর হাড় সহ মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস, 1/4 কাপ দিয়ে দিচ্ছি টক দই, আর টক দইয়ের পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ একসাথে মাংসের সাথে ভালো করে মেখে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে 15 থেকে 20 মিনিট আমি ম্যারিনেটের জন্য রেখে দিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে 1 কাপ দিয়ে দিয়েছি পানি আর 3টা দিয়ে দিলাম এলাচ, 2 টুকরো দারচিনি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো, 20-25টার মতো দিয়ে দিচ্ছি কাজু বাদাম, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 4টা বড় সাইজের লাল পাকা টমেটো। আর অবশ্যই বাটার চিকেন তৈরি করতে চেষ্টা করবেন এরকম পাকা টমেটো ব্যবহার করতে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। যেহেতু টমেটোগুলো পাকা ছিল তাই সেদ্ধ হতে বেশি সময় লাগেনি, 5-6 মিনিটের মতো সময় লেগেছে। এবার এগুলোকে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ঠান্ডা করে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার কারণে আমরা একটা মসৃণ সসের মিশ্রণ পাবো। ছাঁকনিতে থাকা অবশিষ্ট আঁশগুলো ফেলে দিব। আমাদের বাটার চিকেন সস রেডি। এবার চলে এসেছি চিকেন টিক্কাগুলো তৈরি করতে। এর জন্য একটা প্যানে খুবই সামান্য আমি নিয়ে নিয়েছি সয়াবিন তেল, এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার এই চিকেনগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিব। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব বেশি সময় ধরে চিকেনগুলো ভাজা যাবে না, কারণ বেশি সময় ভাজলে চিকেনের ভিতরটা ড্রাই হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। দুই পাশটাই আমি পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। আমার চিকেন টিক্কাগুলো হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। যেহেতু বাটার চিকেন অবশ্যই বাটার দিয়ে তৈরি করতে হবে। 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে, এতে করে খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। বাটার আর মরিচটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে যে সসটা তৈরি করেছি সেই সসটা দিয়ে দিব। সসটাকে 2-1 মিনিট নেড়েচেড়ে এর মধ্যে আমি যে চিকেন টিক্কাগুলো তৈরি করেছি সেগুলো দিয়ে দিলাম। টিক্কা আর সসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 1-2 মিনিটের জন্য। এতে করে আমাদের গ্রেভিটাও একটু ঘন হয়ে আসবে আর চিকেনের ভিতরেও সসের ফ্লেভারটা ঢুকবে। প্রায় 1-2 মিনিট পরেই ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম চিনি।
সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ হেভি ক্রিম। ক্রিমটা দিয়ে বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, 1-2 মিনিট নেড়েচেড়ে মিশিয়ে উঠিয়ে ফেলতে হবে। বেশি সময় ধরে রান্না করলে ক্রিমি যে ভাবটা এটা নষ্ট হয়ে যাবে আর তেলটাও উপরে উঠে আসবে, তখন আর এই বাটার চিকেনটা খেতে ভালো লাগবে না। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।